হ্যালো ভিউয়ার্স, এই মুহূর্তে 32 ইঞ্চি স্মার্ট এলইডি টিভিটার হাফ স্ক্রিন প্রবলেম ছিল, অর্থাৎ ডিসপ্লে লাইন শর্ট ছিল। তো শর্টটা আমি রিমুভ করছি। তো এই মুহূর্তে আমার টিভিটার কাজটা কমপ্লিট করলাম। তো ভিউয়ার্স দেখুন, রাইট কপ এটা, এই কপে কোনো প্রবলেম নাই, এটা মোটামুটি সব কিছুই ওকে আছে। তো ভিউয়ার্স, এটা টিকন বোর্ড। তো ভিউয়ার্স, এটা মেন মাদারবোর্ড। তো এখন আমি টিভিটা ফিটিং করব। তো অলরেডি আমি টিভিটা ফিটিং করছি, এখন আমি টিভিটা চালু করছি। তো দেখুন আমাদের স্ক্রিনটা সম্পূর্ণ কমপ্লিট হয়েছে। তো ভিউয়ার্স, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। দেখুন আমাদের ডিসপ্লেটা চলে আসছে। তো ভিউয়ার্স, ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।